tropica espresso কফি মেশিন শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের একটি পণ্য। সকালের নাস্তায়, দুপুরের ঘুম ভাব, বিকালের ক্লান্তি কিংবা সন্ধ্যার আড্ডায় এক কাপ পারফেক্ট কফি আপনাকে এনে দেবে প্রশান্তি। তাই আপনার কফিকে আরও বেশি উপলব্ধি করার জন্য ব্যবহার করুন tropica espresso কফি মেশিন। যেহেতু tropica espresso কফি মেশিনের একটি হিটিং এলিমেন্ট এবং প্রেসার সেন্সর ব্যবহার করা হয়েছে, সেহেতু আপনার কফি সর্বদা নিখুঁত তাপমাত্রার সাথে প্রস্তুত করে। এটি আপনাকে নেসপ্রেসো এবং গ্রাউন্ড কফি উভয় দিয়েই কফি তৈরি করে দেয়, যা আপনাকে এনে দেবে একটি সুস্বাদু গরম কফির সাথে জীবনকে উপভোগ করার সুযোগ। এছাড়াও আপনার অফিসের সহকর্মীদের চাঙ্গা রাখতে অথবা আপনার রেস্টুরেন্টের গ্রাহকদের সন্তুষ্ট করতে এসপ্রেসো কফি মেশিনের জুড়ি নেই। তাই দেরি না করে আজই চলে আসুন শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের শোরুমে অথবা কল করুন হটলাইনে। আমাদের বিস্তারিত ইনফরমেশন ডেসক্রিপশনে দেয়া আছে।